মিনি সুইং মেশিন। এই সুইং মেশিন দিয়ে আপনি খুব সহজে যে কোনো কাপড় সেলাই করতে পারবেন। 3টি কালারের এই সুইং মেশিনটি আপনি যে কোনো একটি নিতে পারেন। এর সাথে একটি ফুট প্যাডেল দেওয়া থাকে। ফুট প্যাডেলটি আপনি সুইং মেশিনে লাগিয়ে দিলে আপনি হাত দিয়ে এটাকে প্যাডেল করে করে কাপড়গুলোকে সেলাই করতে পারবেন এবং এই ফুট প্যাডেলটি আপনি আপনার পায়ের নিচে রেখেও প্যাডেল করে চালাতে পারবেন। সুইং মেশিনটি আপনি বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন এবং আপনি যদি চান যে কোনো জায়গাতে আপনি চালাতে পারবেন। এর পিছনে 2টি ব্যাটারি লাগিয়ে দিলে, পেন্সিল ব্যাটারি 2টি লাগিয়ে দিলেই কিন্তু এই সুইং মেশিনটি আপনি যে কোনো জায়গায় বসে চালাতে পারবেন। খুব সহজে সেলাই করতে এই সুইং মেশিনটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই সুইং মেশিনটিকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।